না প্রিয়া, তুই কবুল বলবি না। তুই কি বলছিস কাজল? আমি ঠিকই বলছি বাবা, প্রিয়াকে এই বিয়ে আমি করতে দেব না। কাজল, আমাকে তুই বাধা দিস না। প্রিয়া, কবুল তুই ঠিকই বলবি, কিন্তু সজলের জন্য নয়, আশিকের জন্য। কাজল, কি বলছিস তুই? ঠিকই বলছি। কি ভেবেছিস তুই আমি কিছুই জানি না? কিছুই বুঝি না? আমি সব জানি। কি জানিস তুই? অস্বীকার করতে পারবি? আশিক নেবার ওই আকাশকে তুই ভালোবাসিস না? আশিককে নিয়ে তুই ঘর বাঁধার স্বপ্ন দেখিস নি? তুই যেমন আশিককে ভালোবাসিস, তেমনি আশিকও তোকে ভালোবাসে। আপন মানুষকে না পাওয়ার দুঃখ বুকে চেপে তোর ভালোবাসাকে কবর দিয়ে আমাকে সুখী দেখতে চেয়েছিলি না? সুখ নামের অচিন পাখি যদি কারো খাঁচায় এসে ধরা না দেয়, তাহলে সেই পাখিকে জোর করে কেউ বন্দি করতে পারে না। না কাজল না, তুই যা জানিস তো সত্যি নয়। কেন মিথ্যে বলে সত্যকে আড়াল করতে চাইছিস? জানিস না অন্ধকার দিয়ে সত্যকে ঢাকা যায় না, তীরের আলোতে সত্য বেরিয়ে আসবেই। আশিক আমাকে না, তোকেই ভালোবাসে। আমি যখন আশিককে আকাশ বানিয়ে নতুন করে জীবন সাজানোর স্বপ্ন দেখছিলাম, ঠিক তখনই। আমি জানি না কেন তুমি আমাকে এত বড় শাস্তি দিচ্ছ। কোন সুখের আশায় তুমি তোমার নিজের চাওয়া পাওয়াকে কোরবানি করছো? এছাড়া আমার আর কোনো উপায় নেই। প্রিয়া, এখনো সময় আছে। কাজলকে তুমি সব খুলে বলো। আমার বিশ্বাস কাজল সব কথা জানার পর সবকিছু মেনে নিতে পারবে। চাইলে তখনই আমি বিয়ের আয়োজন বন্ধ করে দিতে পারতাম। কেন করিনি জানিস? তোর জন্য। তোকে আমি সবার সামনে আশিকের হাতে তুলে দেব বলে। আমার প্রতি কি তোর এতটুকু বিশ্বাস নেই? সারা জীবন সবকিছু শুধু তুই আমাকেই দিয়ে যাবি, আর আমি তোকে কিছুই দিতে পারবো না? আমি কি এতটাই স্বার্থপর? ভেবেছিস তোদের ভালোবাসার কথা জানলে আমি কষ্ট পাবো? সারা জীবন আমার চোখে পানি ঝরবে? আরে তুই যদি আমার চোখের পানি দেখে আমার কষ্ট সহ্য করতে না পারিস, তাহলে আমি কেমন করে তোর অন্তর পর আগুনের কষ্ট সহ্য করব? আমি যে তোকে অনেক ভালোবাসি রে প্রিয়া, অনেক ভালোবাসি। কাজল, প্রিয়া, কাজল, প্রিয়া। প্রিয়া, তুই কি ভেবেছিস আমাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে